উত্তর দক্ষিণ ভাসিয়ে অবশেষে বিদায় নিতে চলেছে বর্ষা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শনি এবং রবিবারের মধ্যে বাংলা থেকে পুরোপুরি বিদায় নিতে চলেছে বর্ষা। তবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টির সঙ্গে দমকা হাওয়া বইতে পারে। তবে বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে। উইকেন্ডে একেবারেই বিদায় নিতে চলেছে বর্ষা। অন্যদিকে উত্তরবঙ্গে এই মুহূর্তে বৃষ্টির পরিমাণ অনেকটাই কম। মঙ্গলবার থেকে ভারী বর্ষণের পূর্বাভাস একেবারেই নেই। উত্তরের 8টি জেলাতেই আপাতত মেঘলা আকাশ এবং আংশিক বৃষ্টিও হতে পারে বেশ কিছু জায়গায়। তবে বড় কোনো সতর্কবার্তা জারি করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। ভূমিধসের দাপটে রবিবার দার্জিলিং এর একাধিক দর্শনীয় স্থান বন্ধ করে দিয়েছিল জিটিএ। টাইগার হিল, সান্দাকফু, রক গার্ডেনের মতো দর্শনীয় স্থানগুলিকে বন্ধ করে রাখা হয়েছিল। তবে মাত্র একদিনের মধ্যে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হওয়ায় সেই সমস্ত নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। ফলে আবারও প্রাণ ফিরে পেয়েছে পাহাড়ি পর্যটন। ভিড় বাড়ছে কালিম্পং এবং দার্জিলিংয়েও। ব্যুরো রিপোর্ট, দ্য ওয়ার্ল্ড নিউজ।